জায়গা ধরতেছে ডাউটতে, কিন্তু আমার তো হচ্ছে যে জার্মানির ভিতরে বসে আছি আমি। এই আরিফ ভাই জার্মান টার্মান এগুলোর ক্ষেত্রেও কি তাই? হ্যাঁ, বাবা মার গোষ্ঠী উদ্ধার করতে হয়। এটা একটা ভালো পজিটিভ দিক হচ্ছে যে জার্মানি তো আমি দেখলাম যে আরো কঠিন জিনিস ছিল, এবং এখানে হচ্ছে যে আমার টাকা দেখাইছে কত লাখ টাকা মনে হয়, 50 লাখ না কত লাখ দেখাইছে। ওরা মানে আমাকে যারা নিয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ তাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কতটা। ভাই বোন কজন এগুলো লাগবে? থাকলে বাচ্চা বাচ্চার ই সার্টিফিকেট না, বার্থ সার্টিফিকেট। আমার বোকা মারাত্মক ভাই, এটা লাগবেই। আমার বোকা মারাত্মক লাগবেই ভাই। ভাই আপনারা বোকা মারাত্মক প্রথম দেখার পরে বলেন কি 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 আসলে সত্যি কি সত্যি না বলেন। এখানে অনেক কিছু আছে যে আপনারা অতিরঞ্জিত করে বলছেন। ভাবির সাথে কবে দেখা গেছে? ফার্স্ট দেখা দিছেন, এটাই হচ্ছে যে চাগাবাজি মনে হয়। জিও তো দিলেন নাকি এটা দিলেন না, না? জিও তো নিজে করতে হবে। জিও তার জিওতে করে দেবে। ওটা যার কান্না সেই আচ্ছা, এখানে আপনি ওই যার নাম দিয়েছেন আপনার সহকর্মী যখন যাবে, সেটা তো দিতেই হচ্ছে বা দিতেই হতে এরকম বাধ্যতামূলক আছে? বাধ্যতামূলক না ভাই, যাবে ওরা নিজে যাবে। আমার ভাই ওই যে কামড় ছিলেন আপনি সিনিয়র বাইক নাকি অন্য দেশের ইয়েটি আছে? রাশিয়া আছে। রাশিয়া আছে না? আর কোন দেশ? রাশিয়া আমেরিকার শত্রু। সত্যি বলে আমাদের জীবনে বলে বলে যে তুই কোনো দেশে যাস নাই, গেছিস সেটা রাশিয়া, এরপরে আমেরিকা। এর কারণটা কি কত? তারা আরে ভাই আমি পুরোপুরি শিওর আমি এর মধ্যে যাবো না। আপনারা যা যা বলছেন এই আমার পক্ষে এর মধ্যে জোগাড় করা সম্ভব না, কারণ এই আমরা ভাই 35 দিন জোগাড় করছিলাম। এটা সম্ভব গুলি মারেন পারে। আর নাহলে একটা কাজ করতে পারেন, ভাবির ফোন নম্বর আছে, এই যে মেনালিয়া ট্রাম্প নাকি, ভাবির একটা ফোন দিয়ে এটা আমার একটা পার্সোনাল অফিস আপনাকে যাই বিয়ার করো, অফিসের বাইরে হচ্ছে কত টাকা দেবে? দেবে আর কি এখন নিবন্ধন হিসেবে। কয়টা বাজে? 5টার সময় তো অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে। 5টা বাজে 5টা বাজে না 6:30 বাজে। ওই যে আপনার ওখানে কয়টা বাজে দেয়? আমার ঘোরা লোক আপনার ঘোরা বলতো না। আপনি কিসের নামাজ পড়লেন তখন? আসর নামাজ পড়ে 4টা জামাত হয়। লাগা থেকে লাগা জামাত। টাকা সম্পদ আছে, বাড়িতে সম্পদ আছে, মানে হুলস্থুল কারণ। সে তুলনায় আমেরিকার প্রশ্ন খুব কম। সাংবাদিকতায় কত সাংবাদিকতায় কত করে আছে? কি নিয়ে কাজ করেন আপনি এখানে? কাজ করেন কত এখানে আছে? আপনার কি আপনারা নিজের ফান্ডের অফিস ফান্ডে এই জন্য তিনি আপনারা লিঙ্ক রাখছেন, কথা বুঝতেছেন না ভাই। আপনি কোন ফান্ড যখন লিখতেছেন তখন আপনাকে এই
আছে কি? ফোন বলতেছে এখন থেকে আপনার অ্যাকাউন্টে 3 লাখ টাকা আপনার না না এটা আপনার ভুল ডিসিশন আপনাকে এই জন্য নিয়ে ফোন করলে তো বাকি দেবে না ওইটা কোনো উদ্দেশ্য না আরেকবার হোম দেবো একটা বৃষ্টির ছবি লইতে কি করতে বৃষ্টির ছবি টবি লয়ে ফুরাস ফুরাস হ্যাঁ কোম্পানিতে টাঙ্গাও হ্যালো বল ব্যস্ত চলতেছে কোম্পানি বৃষ্টির টাইমটা বৃষ্টির ফুরাস ফুরাস লই ছবি টবি লই পুরো বিশ্বের পানির তোলা আছে সমস্যা নাই ছবি টবি লয়ে যায় আচ্ছা বলবি বলছি এই যে নিচ্ছি আপনি ভাবিয়ে দেয় কোম্পানি তো আর অনার করতে নেই বলতো আমার কোম্পানি তো তার আগে বৃষ্টি দেয় বৃষ্টি লাগবে